আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইনফোর পক্ষ থেকে আমি বিপ্লব আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের অ্যাড্রেস বগাবাড়ি আশুলিয়া, ঢাকা। যারা কিস্তিতে বাইক নিতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা কীভাবে কিস্তিতে বাইক নিতে হয়। তো বন্ধুরা, কিস্তিতে বাইক নিতে হলে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে একটি 150 টাকা দামের আবেদন ফর্ম কিনবেন। আবেদন ফর্মে আপনার লাগবে 2টি পাসপোর্ট সাইজের ছবি, একটি এনআইডি ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি, যে বাসায় বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। তো বন্ধুরা, এই সমস্ত পেপারস শোরুমে নিয়ে এসে একটি আবেদন ফর্ম পূরণ করবেন। এই ফর্মটি আমরা অনলাইনে ছেড়ে দেব। এই ফর্মটি কোম্পানির কাছে পৌঁছে যাবে, আপনাকে ফোন দিয়ে আপনার বাসায় চলে যাবে। আপনার কাছে চাইবে 6 মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার কাছে চাইবে 6 মাসের বেতনের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি। এই সমস্ত পেপারসগুলো 2 সেট করে রাখবেন। এক সেট কোম্পানির লোক নিয়ে যাবে, আর এক সেট আপনার বাসায় সিগনেচার করে রেখে যাবে। আপনি যদি বাইকটি পান তাহলে আপনার মোবাইলে একটি SMS চলে যাবে অ্যাপ্রুভ। আপনি যদি বাইকটি না পান তাহলে আপনার মোবাইলে SMS চলে যাবে রিজেক্ট। অ্যাপ্রুভ মেসেজ হলে শোরুম পক্ষ থেকেও আপনাকে ফোন দেওয়া হবে, স্যার বাইকটি আপনি পেয়েছেন, বাইকটি নিয়ে যান। তাহলে আপনি শোরুমে নিয়ে আসবেন, যে পেপারসগুলো কোম্পানির লোক সিগনেচার করে দিয়েছে সেই পেপারসগুলো নিয়ে আসবেন। যে কয় মাসের জন্য কিস্তিতে আবেদন করছেন সেই কয়টি চেকের পাতা, যে ব্যাংকের স্টেটমেন্ট দিচ্ছেন নিয়ে আসবেন। ডাউন পেমেন্টের টাকা, বাইকের রেজিস্ট্রেশনের টাকা, এগ্রিমেন্ট চার্জ। তো বন্ধুরা, এই সমস্ত পেপার শোরুমে নিয়ে আসলে আমরা বাইকটি আপনাদের দিয়ে দেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিপ্লব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।